বলছি বৌদি, যে আগে যে আপনি যে এই প্রোডাক্টটা যে ব্যবহার করতেন, ব্যবহার করার পর এখন সেটা কেমন লাগছে, বা সেখান থেকে কি আপনি ইমপ্রুভ বুঝতে পারছেন? ভালো আমাকে একটু আগের থেকে এনার্জিটা একটুখানি ভালো লাগছে, একটু ভালো হচ্ছে। পায়খানা টায়খানাগুলো যে ফলন ছিল তাও একটু হচ্ছে, এখন ভালো মতন হচ্ছে। হ্যাঁ, এখন ভালো মতন হয়, কোনো এখন পায়খানা প্রবলেম হচ্ছে না। রাত্রে হলে সকালে হয় না, কিন্তু না হলে সকাল দিকে হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে। আর কি কি আপনার যে ভালো হয়েছে বা আপনার ইমপ্রুভ হয়েছে তার কি? এনার্জিটা একটুখানি, মানে শরীরে এনার্জিটা একটু এসছে, এনার্জিটা এসছে। হ্যাঁ, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করতো না, মনে খিটখিটানি ভাব মানতে, নিজেকে নিজে কারোর কথা শুনতে সহ্য হতো না। এখন একটু চুপ করে থাকে, তার একটুখানি এনার্জিটা এসে আর কারোর সঙ্গে বেশি এখন কথা বলতে, মানে একটু বলতে ভালো লাগে। কতদিন ধরে ব্যবহার করছি? এটা কতদিন ধরে ব্যবহার করছেন? এই প্রোডাক্টটা কতদিন ধরে ব্যবহার এক করছেন? মাস তো, আপনি তো এক মাসই দেবেন। হ্যাঁ, আমি কতদিন, আমি সেটি যে আপনি কতদিন ধরে ব্যবহার করছেন? এক মাসই হয়েছে। এক মাস। আপনি বলেন যে এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনি কি কতটা ভালো মনে করছেন? ওই যে ও বললো এই এনার্জি ব্যাপারটা, আগে একটা জীবনী জীবনী ভাব ছিল, কোনো কিছু করতে ইচ্ছে করতো না, ভালো লাগতো না, কিন্তু সেগুলো সেই ঘোরগুলো কেটেছে। এনার্জি ভাবটা এসছে, শরীরে একটা চন্মনে ভাব, তারপরে খাওয়া দাওয়া খিদে ভাব এগুলো ছিল না, মানে ইচ্ছে করে জোর করে খেতাম, কিন্তু এখন একটু খাওয়া দাওয়ার দিকে আসছে, ভোগটা এসছে, খাওয়া দাওয়া হচ্ছে। এর খুব বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে বলবো না, তবে ইমপ্রুভ হয়েছে। ঘুমাতে গেলে মানে হয়েছে এক মাসের মধ্যে, তো এইটুকুই বুঝতে পারছি। সেই জড়তাগুলো কেটে গেছে, অনেকটা জড়তা কেটে গেছে, ঠিক আছে। আর এখন আশা করে হয়তো দেখা যাক কী হয়। নিয়েছি তো ওকে ইমপ্রুভমেন্ট করার জন্য, আমার থেকে ওর বেশি, ও পাজা পাজা পূজা করতে পারতো না, চলাফেরা করতে পারতো না, এখন দেখছি আগের থেকে একটু বেটার আছে। ক্লোজিং। ঠিক আছে?